বাড়ির জন্য একদম ফুল রেডি, মামাকেও রেডি করেছি এখন। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ফ্যামিলি তো সবাই খুব ভালো আছে। আমার ফ্যামিলি তো সবাই খুব ভালো আছে। সকালবেলা দেখলে কি খাচ্ছি, ওটা হলো মুড়ি মাখা, ওটা হলো দুধের সর দিয়ে মুড়ি মেখেছি। আর এই যখন এই মুড়ি মাখাটা খাচ্ছিলাম না, তখন আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম ছোটোবেলায় মা আমাকে আর দিদিকে না এভাবে মেখে 2 ভাগ করে দিত, আমি চুপি চুপি ওর ভাগের থেকে একটু নিয়ে নিতাম, তাই আমি কি বলছিলাম। আর মানে এই মুড়ি মাখাটা খেতে না খুব ভালো লাগে দুধের সর দিয়ে। তো যাই হোক, সকালবেলা উঠে অল্প একটু খেয়ে রান্নাটা করে তারপর চলে আসলাম বিছানাটা ঠিক করতে। তো দেখো এখন মাম্মা জল দেখেছে, মানে বটলে এখনও জল খাবে, তার জন্য দেখো ওকে জল খাইয়ে দিয়েছি। আর আজকে না এখন খুবই গরম দিয়েছে, মানে মারাত্মক গরম, মানে ঘেমে যাচ্ছে পুরা, এত গরম দিয়েছে। কিন্তু রৌদ্র বেশি নেই, কিন্তু গরমটা খুবই। তো দেখো আমার বিছানাটা উঠানো হয়ে গেছে। আর এমনই করে আমার মাম্মা, যখন আমি বিছানাটায় যখন আমি ঘরের কাজ করতে থাকি আমার সাথে সাথেই থাকবে, কুটুকুটু করতে থাকবে, এটা করবে ওটা করবে। এখানে আদি ড্রয়িং করছে, আদি তাকাও, এই যে। আর এই যে এখানে আমিও ড্রয়িং করছি, আদি সব পেন্সিল দিয়ে কালার দিয়ে দেখো, এগুলো সব আদের। আদি তোমার ড্রয়িংটা একটু দেখাই দাও তো, ওই যে যেটা সেই সুন্দর হয়েছে, কালকে যেটা ড্রয়িং করেছো। এই দেখো আদি একটা ড্রয়িং করেছে, এত সুন্দর হয়েছে না, এই দেখো কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। এই দেখো আরেকটা, আরো সুন্দর সুন্দর ড্রয়িং করতে পারে। আর এই যে এই দেখো আরো অনেক আছে। এটা তো এমনি আঁকিয়েছে ও, এটা বেশি তাও ভালো হয়েছে, কিন্তু এগুলো সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। এইটা, তারপরে এই যে এটা সব থেকে বেশি সুন্দর। আর এই যে এটাও খুব সুন্দর হয়েছে, এটা তো আরও বেশি ভালো লেগেছে। এটা কালকে ড্রয়িং করেছো না দি? ও আজকে আর্ট ক্লাসে না? আর এখন আমি আর আদি ড্রয়িং করছি। আদি এই যে ফুড বাস্কেট ড্রয়িং করছে, আমি এই যে ফ্লাওয়ার পট। এই যে আদি করো। আর বাইরের ওয়েদার দেখো, একদম বৃষ্টি বৃষ্টি আসবে, হাওয়া দিচ্ছে এখানে। ভিডিওটা সকালে স্টার্ট করেছিলাম, কিন্তু আর কন্টিনিউ করতে পারছিলাম না। এখন বাজে হলো 3টে, তো ওই 3টের থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। এখন মাম্মাকে তো আগে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আদি মা বাবা সবার খাওয়া হয়ে গেছে। একটা পার্সেল এসেছে, আমি আর আদি যাচ্ছি দিতে। আর আদি ওরা কদিন থাকবে, জানবো নেই ঘরে, তার জন্য। তো এই যে পার্সেল নিয়ে আসলাম, চলো আমি খুলি, আদি দেখাবে তোমাদেরকে ভিডিও। মামার জন্য এনেছি। এই যেটা হলো প্যান্ট, আর এই যেটা হলো টপ, এই দেখো। আর এটার সাথে এই যে একটা বেল্ট আছে। কেমন লেগেছে দেখো, খুব সুন্দর এসেছে। আদি কেমন লেগেছে, ভালো না? ভালো। তো এখন আমরা আর্ট করি, আবার এগুলো রেখে দিই। যে আইসক্রিম এনেছে, আমি আর আদি এখন খাবো। আর এই যে আমার আর্টটা ফুল কমপ্লিট। আদি ওখানে আইসক্রিম খাচ্ছে, আদিরটা হয়নি এখনো, করছে আবার। 4:45, এই জাস্ট ভাত খেলাম, দুপুরে খাওয়া খেয়ে ঘরে আসলাম। আর ভিডিওটা শুরু করছি সেই সকালে, কিন্তু মাঝখানে আমি শরীর এমন আলসি হয়ে গেছিলো না, আমি আর কিছু করছিলামও না, না। তো ভাবলাম এখন আর আবার শুরু করি। তো মামা দেখলে কি একটা ড্রেস এনে দিয়েছি, এখন আমি ওকে পরাবো, পরিয়ে দেখবো কেমন লাগে। আর হ্যাঁ, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে আজকে ওকে আজকে বিয়েবাড়ি আছে একটা, তো বিয়েবাড়িতে পরিয়ে নিয়ে যাবো ওকে। তো আজকে রাত্রে একটা বিয়েবাড়ি আছে, তোমাদের সবার সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ির পাশে একটা বিয়ে হচ্ছে, ওখানটাতেই যাব। তো এখন একটু খেলাম, একটু বসে থাকি, তারপরে যে আমার ভাগ্নে এসেছে, ওর সাথে একটু গল্প করছিলাম, দেখলে আর্ট করলাম। তো এখন মাম্মা ওর কাছে আছে, আর ওর দাদাভাইয়ের কাছে আছে, একটু গল্প সল্প করে তারপর ঘরটা ঝাড় দিব।
আমার মামা চলে এসেছে, এই দেখো মামা। ভাই চোখে ড্রেসটা পরিয়ে তারপর দেখাচ্ছি কেমন লাগে, বা আমিও দেখি। এই দেখো মামাকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। মামা কেমন লেগেছে? এই দেখো আমার মাম্মাকে কেমন লাগছে, এই দেখো না ভালো লাগছে না? ও স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড না? ও খুব সুন্দর আমার বাবা তো। আমার বাবা এই দেখো ড্রেসটা খুব সুন্দর লেগেছে, কিন্তু কাপড়টা একটু খারাপ, কিন্তু দেখতে খুবই সুন্দর। মাম্মা তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে? হ্যাঁ ভালো লাগেনি? এখন মনে পড়েছে আমি আইসক্রিমটা খাইনি, দেখো একটু একটু গলে গেছে, মানে কারেন্টটা নেই তার জন্য ফ্রিজটাও বন্ধ আছে। তো এখন আইসক্রিমটা খেয়ে নিই, তারপর এখানেও বাইক ধুচ্ছে। নাও এক কামড় না হোক বা। কাম করতে করতে হরান হয়ে গেছে, একটু ঠান্ডা করাই দিলাম ভিতরে নাকি। বিয়ে বাড়ির জন্য একদম ফুল রেডি, মামাকেও রেডি করেছি। এখন বাজে 9:45, 9:45 না 9:45 বাজে। তো এই দেখো আরো ওখানে সাজু হচ্ছে। তো চলো বিয়ে বাড়ি দেখা হচ্ছে। চলে এসেছি বিয়ে বাড়িতে, এখন আমরা ঢুকবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই দেখো আসার সাথে সাথে দেখি এখানে বিয়ে হচ্ছে। আমার খুব ইচ্ছে ছিল একটু বিয়েটা দেখার, তো আর একটু আগে আসলে একটু ভালো করে দেখতে পারতাম, মালা বদল অনেক কিছু। তো মানে আজকের লগ্নটা একটু তাড়াতাড়ি ছিল, দেখো হয়েও গেছে বিয়ে। এখন দেখো উনি এখানে ফুচকা খাচ্ছে, আমি দেখিনি, এখন দেখি তাকিয়ে দেখি এখন দেখি তুমি ফুচকা খাচ্ছে। আমিও ভাবলাম আমিও খাবো, কিন্তু একটা খেয়েছি, তারপর পরে খাবো ভাত খাওয়ার পরে। তো ওখানে একটু বসে টসে তারপর চলে আসলাম খেতে। তো মাম্মাকে সাইডে বসিয়ে, ও বেগুনির থেকে না, বেগুনি না, ওটা হলো মিষ্টি লাউয়ের চপ, ওই মিষ্টি লাউ খাচ্ছিল বসে বসে একটু একটু। আর আমি তো জানোই আমি কী দিয়ে খাবো, ডাল মিষ্টি লাউয়ের চপ, এটাই হলো আমার খাওয়া। মাছ মাংস দিয়ে তো আমি খাই না। আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বাড়িতে। এই যে খাওয়া দাওয়া ভালোই হলো বেশ নাকি, আরে ভালো হয়েছে না?